অনেকেই পাহাড়ে যায় টাকা খরচা করে, আর আমরা পাহাড়ে যাই একদম বাড়ির পাশে। আর এটা ছিল সানডে, আর সানডে মানে আমাদের পাহাড়, মোমো, এটাই আমরা শান্তি। তো আমরা যাচ্ছিলাম ঠিক রোহিণীতে আজকে, আর প্রায় তখন ছিল 3:30 বাজে, আর আমরা যাচ্ছিলাম ঘুরতে, ঠিক আছে। কিন্তু অনেকটা সন্ধ্যা হয়ে যাচ্ছিল, মুডটাও খারাপ হয়ে যাচ্ছিল। আর হচ্ছিল প্রায় বৃষ্টি এদের, মানে যখনই পাহাড়ে যাব বৃষ্টি তো হবে, তো বৃষ্টি তো হতেই থাকবে, কারণ শিলিগুড়ির ওয়েদার একসময় বৃষ্টি তো একসময় রৌদ্র। আর পাহাড়ে আসলে মনটা সত্যি খুব শান্তি হয়ে যায়, এখানকার যা ওয়েদার, মানে এখানেই থেকে যাই। তারপর আমরা কিছুটা সময় কাটিয়ে তারপর আমরা অর্ডার করি মোমো, আর মোমোটাও চলে আসে। আর বলো না, মোমোটা পাহাড়ের মোমো খাওয়া মানে স্বর্গ লাভ, আর কিছু না। তো যাই হোক, এখানে আমি পোজ দিচ্ছিলাম কিছুটা ফটো তোলার জন্য, যাই না কি পোজ দিচ্ছিলাম। তারপর আমরা চলে গেলাম বাড়িতে, আর বাড়িতে যাওয়া ফাইনালি বাড়ি চলেই যাচ্ছি। তো চলো, টাটা।